আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে নিজের নামে কিভাবে রিংটোন তৈরি করবেন। অনেকে নিজের নামে রিংটোন তৈরি করতে চায়, তো কিভাবে তৈরি করে সেটা জানে না। তাই আজকে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। Let's start this. ওয়েলকাম ব্যাক এভরিওয়ান। তো নিজের নামে রিংটোন তৈরি করবেন, এটা কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি দেখাবো। তো এটা তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তো আপনি লিখবেন www.fdmr স্পেস আপনি যেই নামে রিংটোন তৈরি করতে চান সেই নাম। তো আমি আমার নাম দিলাম। তারপরে কোথায় ক্লিক করবেন। তো এই যে প্রথম যেই দেখছেন এর কত বিভিন্ন রকম আছে, এই সম্রাট পিক আপ দ্য ফোন, এরপরে সম্রাট প্লিজ পিক আপ দ্য ফোন। তো দেখতেই পাচ্ছেন। তো প্রথমে আমি ক্লিক করলাম, তারপর একটু নিচে চলে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করবেন। মিস্টার সম্রাট প্লিজ পিক আপ দ্য ফোন। মিস্টার সম্রাট তো দেখতেই পাচ্ছেন, তো শুনতেই পাচ্ছেন। তারপরে আপনি এভাবে ডাউনলোড করবেন। তো এই যে ডাউনলোড করলেন, ডাউনলোড করা হয়ে যাবে। তো আমি ডাউনলোড করলেন। তো আরও বিভিন্ন আছে, এই আপনি যেটা দেখে ভালো লাগে সেটাই আপনি ডাউনলোড করবেন। তো এই যে এখানে আরও আছে, এটা দেখি। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সম্রাট প্লিজ পিক আপ দ্য ফোন। দেখতে পাচ্ছেন আরেকটা, এরকম আরো অনেকগুলো আছে। তো আপনি ডাউনলোড করে দিবেন এখান থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন এভাবে আপনার নিজের নামে রিংটোন তৈরি করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।